আজকে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো ঝটপট মজাদার ছোলা কিভাবে তৈরি করা যায়। ইউনিভার্সিটি থেকে যখন চারুকলার দিকে হেঁটে যেতাম তখন একটি মামা এইরকম একটি ছোলা বানিয়ে খাওয়াতো। সেটার মধ্যে বেরেস্তাটা যখন কামড়ে পড়তো ছোলার মধ্যে খুবই মজা লাগতো। সেই মামার কাছ থেকে আমি রেসিপিটা নিয়েছিলাম। সো ভিউয়ার্স আপনারা একটু ট্রাই করে দেখবেন। তো চলে যাচ্ছি রেসিপিতে। ভুনা করার জন্য আমি রোজার আগেই 2 দিন আগে থেকে আমি ছোলাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এবং বেশ ভালো করে 4-5 ঘন্টা বসিয়ে রেখে সেদ্ধ করেছি। আপনারা প্রেসার কুকারে কয়েকটা সিটি উঠিয়ে নিতে পারেন, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হবে। তারপরে সেদ্ধ হওয়ার পর ছোলাগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে আমি এরকম ছোট ছোট এয়ারটাইট প্যাকের মধ্যে রেখে দিয়েছি। আমার যেদিন যতটুকু প্যাকেট লাগবে ততটুকু বের করে আমি সেটাকে ভুনা করি। আজকে সেই ভুনাটাই আমি আপনাদেরকে দেখাবো। এভাবে আপনারা সারা মাসের ছোলা রেখে দিতে পারেন জিপলকে বা প্যাকেটে করে। তবে এখানে আমি শুধুমাত্র ছোলা ইউজ করিনি। আপনারা দেখেন আমি এখানে কিছু চটপটির ডালও ইউজ করেছি। এটা আসলে ছোলা ভুনার মধ্যে শুধুমাত্র ছোলা না দিয়ে যদি একটু চটপটির ডাল এবং সাথে আমি কিডনি বিন, আমার বাসায় কিছু কিডনি বিন ছিল, এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। সো বাচ্চাদের জন্য এটা ভালো, তাই আমি এই কয়েকটা কিডনি বিনও দিয়ে দিয়েছিলাম এই ভেজানোর মধ্যে এবং এটাকে আমি সুন্দর করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ভুনা করতে চলে যাব। ছোলা ভুনার মধ্যে পেঁয়াজ বেরেস্তা ইউজ করব, তাই আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে কেটে বেরেস্তা করে নিচ্ছি। তার মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিব। এটা ছোলা ভুনার স্বাদকে অনেক বেশি বাড়িয়ে দিবে। সো আমি এটাকে একটু বেরেস্তা করে নিব। আমার লাল করে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এটাকে পুড়ে ফেলবেন না, একটু সাবধানে ভেজে নেবেন পেঁয়াজগুলো এবং মরিচগুলো। এখন আমি উঠিয়ে নিব এবং এই তেলের মধ্যেই ছোলাটা ভুনা করব। বেরেস্তা আর মরিচ আমার একদম রেডি। এটা আমি প্রয়োজন মতো ইউজ করব, যতটুকু লাগে। একই বেরেস্তা ভাজা পেঁয়াজের মধ্যে আমি এখন কিউব করে কাটা কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। 2টার মতো পেঁয়াজ আমি এখানে ইউজ করেছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। 2 মিনিট পেঁয়াজটা ভেজে আমি এটার মধ্যে অ্যাড করবো একটু তেজপাতা, রসুন বাটা দিব এখানে 1 চা চামচ, আদা বাটা দিব আমি এখানে 1 চা চামচ। একটু নেড়ে আমি এটার মধ্যে পানি অ্যাড করবো, খুব সামান্য একটুখানি পানি দিব। এরপর দিব সব ধরনের গুঁড়ো মশলা। মরিচের গুঁড়ো দেবো খুবই সামান্য, কারণ আমি শুকনো মরিচ ভেঙে দিব। খুব কম মরিচ গুঁড়ো, বা আপনারা একটু বেশি ইউজ করতে পারেন। হলুদের গুঁড়ো দিব 1 চা চামচ, ধনে গুঁড়ো দিব 1 চা চামচ, জিরা গুঁড়ো দিব 1 চা চামচ, গরম মশলা দিব এখানে 1/2 চা চামচ, গরম মশলা গুঁড়া। এখন মশলাটাকে আমি খুব ভালো করে ভুনে নিব। মশলাটা খুব ভালো করে ভুনা হয়ে গেছে। আমি লবণ দিতে ভুলে গেছি, লবণ দিয়ে দিব। এখন আমি দিব এটার মধ্যে আমি আগে থেকে 2টা আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে আমি সিদ্ধ করে একটু আধা ভাঙা করে রেখেছি, কিছু আস্ত রেখেছি, কিছু একদম ভেঙে দিয়েছি। এই সিদ্ধ আলুটা আমি এটার মধ্যে দিয়ে দিব। আর দিব সেই ছোলা, সিদ্ধ করে রাখা ছোলা। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটার মধ্যে গরম পানি অ্যাড করবো পরিমাণ মতো। যেহেতু ছোলাটা সেদ্ধ করা, বেশি পানির প্রয়োজন নেই। এই পানিটা দিয়ে এখন আমি এটাকে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে, এবং একদম মাখা মাখা হলে আমি এটাকে লবণ চেক করে নামাবো। ভিউয়ার্স, আমার ছোলা ভুনা একদম রেডি হয়ে গেছে। এখন এই ছোলার স্বাদটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। আমি এই 2টা জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে সেই ভেজে রাখা শুকনো মরিচ। আমি এখানে 2টা মরিচ দিব এবং চেষ্টা করবেন একটু গুঁড়ো করে দিতে মরিচটাকে। আপনারা ঝাল বেশি খেলে একটু বেশি দিতে পারেন। আর এখানে একটু বেশি করে বেরেস্তা ইউজ করবো আমি। এই বেরেস্তাটা আমি এখানে এটার সাথে মিশিয়ে নিব। আর একটু বেরেস্তা আমি উপর দিয়ে সার্ভ করবো, যার জন্য আমি রেখে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইটা করার ফলে টেস্টটা একেবারেই অন্যরকম আসবে। বেরেস্তা আর শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেওয়ার ফলে এই ছোলার টেস্টটা একেবারেই ভিন্নতা পাবে। এবং আমি আর একটু ধনে পাতাও অ্যাড করবো এখানে। এখন আমার এটা একেবারেই হয়ে গেছে। এটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে রেডি করে সার্ভ করবো।
ভিউয়ার্স, আমার ভিন্ন স্বাদের ছোলা ভুনা একদম রেডি। সো এখন আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। আমার ভিন্ন স্বাদের ছোলা ভুনা একদম রেডি। এই ছোলাটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। একটু বেরেস্তা আর শুকনো মরিচ গুঁড়া দেওয়ার ফলে এটার টেস্ট একেবারেই চেঞ্জ হয়ে যাবে। ঝটপট ছোলা যদি ভুনা করতে চান তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।